অনেক লাভার উত্তাপ নিয়ে দাঁড়িয়ে আছি হাজার বছর। আমার গায়ে আছড়ে পড়ে যুবতী মেঘেরা, গর্ভবতী রমণীর মতো নিষ্পাপ নদীগুলি বর্ষার জলে পুষ্ট হয়ে ওঠে। আমার ভিতরে গরম লাভার স্রোত জ্বালিয়ে পুড়িয়ে মস্তক উন্নত করে ক্রমশ আমার উচ্চতা বাড়িয়ে চলে, আর ততই ওই সুন্দর নদীগুলি আরও দূরে চলে যায়। যখন গাঢ় অন্ধকারে ঢেকে যায় চরাচর, আমি বৃষ্টি দিয়ে ওকে ছুঁয়ে দেখতে চাই। ওর কাছে মাথা ঝুঁকিয়ে বলতে পারি না, ও গো বেগবতী, তোমার এই সৌন্দর্যে আমি সঙ্গী আছি। কিন্তু আমি মাথা নোয়াতে পারি না, নিজেকে নুইয়ে দিতে না পারার যে কি কষ্ট। নিঃশব্দ পাষাণ পাথরেও প্রাণ আছে, তোমরা জানলে না। থাকো কথা, এর আগেও আমার তন্নী দীর্ঘাঙ্গী সুন্দর এক নদী বন্ধু ছিল। ঘন বর্ষার মেঘে যখন আকাশ চারিদিক কালো হয়ে উঠত, করকর করে বিদ্যুৎ চিড়ে দিত অন্ধকার আকাশটাকে, প্রবাহের উল্টো দিকে ঝড়ের গতি সামলাতে না পেরে ছলাৎ ছলাৎ হাসিতে সে গড়িয়ে পড়ত আমার গায়ে। আবেশে আমার চোখ দুটো বন্ধ হয়ে আসত। আমি আবেগ ঘন হওয়ার পূর্ব মুহূর্তেই সে বলে উঠল, জানো তো আমার এক অরণ্য বন্ধু আছে, মরুভূমির পথে আমার গা পুড়ে যখন খা খা, ক্ষুধিত মাটির পথে আমি যখন প্রায় নিঃশেষ, তখন সে শীতল ছাতা ধরে আমার উপর, শ্বেত বিন্দু দিয়ে আমার জন্য বৃষ্টি রচনা করে, শীতল সমীরণে জড়িয়ে দেয় ব্যথার ভার। আমার আর বলা হয় না কিছু, আর কিছু বলার আগে একদিন গভীর রাতে কয়েক সেকেন্ডের ভূমিকম্পে হারিয়ে ফেললাম তাকে। আমি অচল পাহাড়, তাকে ধারণ করতে পারি ধরে রাখতে পারি না। অনন্ত শূন্যতায় পূর্ণিমার ভরা চাঁদ নির্নিমেষ চেয়ে থাকে আমার দিকে, আমার অমসৃণ রুক্ষ বুকে যেন তার দীর্ঘশ্বাস। বাতাস ভারী করে প্লাবিত করে প্রলেপে প্রলেপে রয়ে যাবে অনন্তকাল। ধীরে ধীরে ভেবে ভেবে আমার উষ্ণ পাথুরে বুক আর্দ্র হয়ে ওঠে।